আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে কিছু শেখাবো না, আজকে আমি আপনাদেরকে আমার কালকে যে মাইক্রোফোন কিনেছি তার আনবক্সিং করে দেখাবো। তার দাম কত এবং কোথা থেকে কিনবেন এবং কত টাকা ফুটবে সকল কিছু থাকবে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চলুন তাড়াতাড়ি ভিডিওতে চলে যাওয়া যাক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিও, অল সিলেক্ট করে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। আমি এটা কিনছি দারাজ থেকে। তো এখানে স্পষ্ট দারাজ লেখা আছে, তো দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দারাজ লেখা আছে। তো এখান দিয়ে প্যাকেটের এখান দিয়ে খুলবেন, খোলার পর আমাদের সামনে এরকম একটা বক্স থাকবে। তো বক্সটির ভিতরে আমাদের মাইক্রোফোন। তো বক্সটি এখান দিয়ে একটু জায়গা আছে, জায়গাটার মাধ্যমে খুলে নেবেন। এই যে জায়গাটার মাধ্যমে খুলে নেবেন। তো আমরা এখানে টাইপের মাথাটা নিয়ে খুলেতেছি। এখন আপনারা দেখতেছেন। তো তো ভিউয়ার্স আমরা এটা খুলে ফেলেছি। তো এখন এখান দিয়ে টান দিলেও পারবো, না দিলেও পারবো। এখান দিয়ে আমরা একটু এটা খুলে নিব। দেখতে পাচ্ছেন আমরা এটা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোনটি মোট এটার ভিতরে আছে আমাদের মাইক্রোফোনটি। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে candc U1 মাইক্রোফোন। তো আমরা এটাকে জাস্ট উপর দিয়ে এভাবে করে খুলে নেব। তো খোলা হয়ে গেল আমাদের জাস্ট আমাদের মাইক্রোফোনটি। এটার ভিতরে আর কিছু আছে কিনা তাও চেক করে দেখি। না বন্ধুরা, আর কিছু নেই। তো আমাদের কাজ এটার। তো বন্ধুরা আমাদের কাজ এটা। তো এটা আমরা এখান দিয়ে খুলে নেব। খুলে নেওয়ার পর জাস্ট আমাদের মাইক্রোফোনটি এভাবে থাকবে। তো এটা হচ্ছে আমাদের নয়েজ রিমুভের একটা, দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোন জাস্ট এটা হচ্ছে নয়েজ রিমুভের একটা ফর্মস। তো আমরা এটাকে এভাবে করে নেব। তারটা 3-4 ফুট হবে তারের দীর্ঘটা। তো আমরা এখন কিন্তু ভয়েস টেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো আমরা তারটাকে খুলে নিচ্ছি। বন্ধ। তো ভিউয়ার্স এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মাইক্রোফোনটি হাতে থাকা, আমার গলা থেকে একটু দূরে থাকার মাইক্রোফোনটির ভয়েস। তো এখন আমরা এটাকে জাস্ট এখানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে লাগাচ্ছি, তারপর এখানে লাগিয়ে দিব আমরা। তো বন্ধুরা এখন যে যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মাইক্রোফোনটি টি শার্টের ভিতরে আছে। তো টি শার্টের ভিতরের ভয়েস। তো বন্ধুরা টি শার্টের ভিতরের ভয়েস কীরকম তাও দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমরা দেখাবো দূর থেকে ভয়েস কীরকম তাও। তো বন্ধুরা এখন আমার মাইক্রোফোনটি অনেকটা দূরে আছে, তো ভয়েস কীরকম তাও আপনাদেরকে দেখানো হচ্ছে। তো বন্ধুরা এখন আপনাদেরকে বলবো এটার দাম কত এবং কোথায় থেকে কিনবেন। আগে বলে দিচ্ছি এটা দারাজ থেকে কিনতে হবে। এটার দাম হচ্ছে 110 টাকা এবং ডেলিভারি চার্জ 145 টাকা আমার কাছ থেকে নিছে। তো আপনাদের কাছ থেকে আপনাদের জায়গা অনুমান করে ডেলিভারি নেবে। তো আপনাদের জায়গাটা যত দূরে হবে তত বেশি ডেলিভারি নেবে। তো আমার কাছে 110 টাকা এটার দাম, আর ডেলিভারি চার্জ নিচ্ছে 35 টাকা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।